হ্যালো বন্ধুরা, কেমন আছেন? স্বপ্ন কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমি একটি মুচমুচে সুস্বাদু পাকোড়া তৈরি করে দেখাবো। পাকোড়াটি তৈরি করতে কি কি উপকরণ লাগে সেগুলো এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, বিরিয়ানি মশলা, জিরা গুঁড়া, চালের গুঁড়া। আজকে আমি আসল উপকরণ হিসাবে ক্যাপসিকাম ব্যবহার করছি, কারণ আমি আজকে ক্যাপসিকামের পাকোড়া তৈরি করব। এটি আমি আগেই গোল গোল করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি ব্যাটারটা তৈরি করব। পরিমাণ মতো হলুদের গুঁড়া নিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, বিরিয়ানির মশলা পরিমাণ মতো, জিরার গুঁড়া পরিমাণ মতো। এখন এগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। পরিমাণ মতো তেল দিলাম প্যানে। তেলটা আস্তে আস্তে গরম হবে। যখন আমরা পাকোড়াটি করব তখন চুলার আঁচ একটু কমিয়ে দিব, অল্প আঁচে পাকোড়া করব, কারণ তাহলে পাকোড়াটি ভিতর থেকে মচমচা হয়ে যাবে। এখন আমি এগুলো নামিয়ে ফেলবো, কারণ এটা আমার হয়ে গেছে।